গোপালগঞ্জে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব দোল পূর্ণিমা ও হোলি উৎসব অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকালে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে শাস্ত্রীয় বিধান অনুসারে জেলা শহরের কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির, বটতলা পূজা মণ্ডপ, খাটরা সার্বজনীন কালীবাড়ি সহ জেলার বিভিন্ন মন্দিরে পূজা অর্চনার মধ্য দিয়ে এই উৎসবের শুরু হয়। পূজা শেষে সবাই মেতে ওঠে দোল উৎসবে, একে অপরকে আবির ও রং মাখিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে। দিনটি পালন উপলক্ষে জেলার বিভিন্ন স্থানে গ্রামীণ মেলা বসেছে। আজকে আমাদের শুভ হোলি। এই হোলিটা হচ্ছিল আমাদের ধর্মীয় রীতি অনুসারে শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে, অষ্টসখীদের নিয়ে এই দিনটায় রং খেলেছিল, আনন্দ উদযাপন করেছিল। সেইখান থেকে আমরা পরম্পরায় এই দিনটি পালন করে আসছি। এই দিনটা আমাদের একটা সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে, বলতে পারেন একটা মিলন মেলা। সবাই মিলে আমরা এই দিনটাকে উপভোগ করি রং খেলার মাধ্যমে। প্রকৃতির বিপর্যয়কে দূর করতে গত রাত্রে আমাদের হোলিকা দাহনের মাধ্যমে আজকে বসন্তকে বরণ করার জন্য এই হোলি উৎসব, যেটা যুগ যুগ ধরে শ্রীকৃষ্ণ করে আসছে তার দলবল সহ, এবং এখন আমরাও আসছি গোপালগঞ্জ কালীবাড়ি, কেন্দ্রীয় কালীবাড়ি হোলি উৎসব পালন করতে। দোল পূর্ণিমা মূলত ভক্তি ও আধ্যাত্মিকতার উৎসব। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার পূজা করা হয় এবং তাদের দোলনায় বসিয়ে দোলযাত্রা পালন করা হয়। সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের লোকজনের নিকট এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই পূর্ণিমাতেই জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই একে গৌর পূর্ণিমা নামেও ডাকা হয়। আজ আমাদের হোলি, রাধা কৃষ্ণের দোলযাত্রা। হ্যাঁ, আমরা অনেক খুশি, হ্যাপি হোলি। আজ যে সারা পৃথিবীর মানুষ যে বিপর্যয়, যে খারাপ দিক, সেগুলো ভুলে আমরা সবাই মিলে আসি, এই দোল উৎসব পালন করি। হোলি মূলত একটা আমাদের ধর্মীয় রীতিনীতি, একটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সাধারণত আমাদের যে পরম আরাধ্য আমাদের শ্রীকৃষ্ণ, আমাদের ভগবান, সেই ঠাকুরের উদ্দেশ্যেই আমাদের এখানে মূলত আসা। আর তিনি আমাদের সকল জড়তা, সকল কালিমা সব কিছুকে মুছে দিয়ে আমাদের এই সুন্দর জীবনের ভবিষ্যতের জন্য, এটা দিনকে আমাদের সুন্দর দিন রাঙিয়ে দেওয়ার জন্য আজকে মূলত আমরা এখানে এসেছি। ভক্তদের কাছে এটি প্রেম, নাম সংকীর্তন ও ঈশ্বর ভক্তির দিন। খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।